मैं रुक्मणी और आप देख रहे हैं खबर आसनसोल स्पॉन्सर्ड बाय तैबा कलेक्शन। तैबा ग्लोबल वॉलपेपर, ग्लोबल वॉलपेपर एंड को स्पॉन्सर्ड बाय फर्नीचर वर्ल्ड। फर्नीचर वर्ल्ड। आइए सीधे बढ़ते हैं खबरों की ओर। आसनसोल नगर निगम अंतर्गत वार्ड नंबर 27 के कई जगहों पर एक पोस्टर लगी पाई गई, जिसके बाद लोगों के विभिन्न तरह के सवाल उठने लगे हैं। आपको बता दें कि इस पोस्टर में लिखा गया कि वार्ड के लोगों को बरगला कर 2000 रुपए प्रत्येक महिला को देकर वोट खरीदने की कोशिश एक्स मेयर जितेंद्र तिवारी कर रहे हैं। इस पोस्टर के बारे जब जितेंद्र तिवारी से बातचीत की गई तो उन्होंने कहा कि भविष्य में पैसा बांटा जाएगा, पहले ये लोग समझ गया, ज्योतिषी है ये लोग। साधा नारदा के पैसे से जो लोग बड़ा हुआ ना, वो लोग पैसा छोड़कर और कुछ समझता ही नहीं। उन्होंने कहा कि 27 नंबर वार्ड के महिलाओं का अपमान करने में इन लोगों को मजा आता है। इस विषय पर वी सिद्धासन दासु ने कहा कि विभिन्न जगहों से बीजेपी के खिलाफ ये कंप्लेन आ रही है, खास करके वार्ड नंबर 27 में ये काफी ज्यादा हो गया है। उन्होंने कहा कि वे प्रशासन को बोलेंगे नजर रखने के लिए। যারা লাগিয়েছে তারা হাতাশা হয়ে গেছে, আগের মতন ওরা ফ্রি পাচ্ছে না, ফ্রি এসপেস পাচ্ছে না সব কিছু করার জন্য। এখন অন্য অন্য দলে সব কন্টেস্ট চলছে, কন্টেস্ট আছে, এই জন্য এরা লাগিয়েছে। এটা কোনো মহিলা হোক, কোনো মহিলা বিরুদ্ধে যদি এরকম লাগানো হোক, এটা জঘন্য অপরাধ, এটা ঠিক হয়নি। আমরা পাড়া সব মিলে এরা ছিড়াম আর ওয়ার্নিং দিলাম, যদি কোনো ভবিষ্যতে এরকম কাজ হলে আমরা আর ওকে ছাড়ব না। মানে এটা কি আপনারা পারাগতভাবে করলেন? সিপিএম, তৃণমূল, বিজেপি সবাই মানে দলমত নির্বিশেষে আপনারা কি এই পোস্টারগুলো ছেড়ার কাজ করলেন? না, সব পাড়ার লোকই মিলে, পলিটিক্যাল নয়। যারা লাগিয়েছে তারা হয়তো পলিটিক্যাল হতে পারে, কিন্তু আমরা সামনে সব দল মিলে ওকে ছেড়েছি আর ভর্সনা করছি। আপনার নামটা বলে দিন। ওম নারায়ণ প্রসাদ, বিজেপি। এরকম লাগানো হয়েছিল আর আট জায়গা তো আমি নিজে ফাড়লাম, বাকি আরো কয়েক আর কয়েক জায়গা হতে পারে ছিঁড়েছি। কি করলেন আপনারা পাড়ার? আমরা গিয়ে বলেছি যে করেছে, দুষ্কৃতিটা যে করেছে তাকে আমরা ভর্সনা করি, হয়তো কিছুদিন পরে ইলেকশন পরে জানা যাবে কে করেছিল, ওকে আমরা দেখবো কি ভর্ষে ভদ্রলোক কে কত ওর দম আছে। মানে কি লেখা ছিল ওর মধ্যে? লেখা ছিল কি যে মহিলারা খাটছেন ইলেকশনে, ওনারা টাকা পয়সা নিয়ে খাটছে, মানে যত যেই দলে আছে রাজনীতিক কর্মীরা ওরা টাকা পয়সা নিয়ে খাটছে। এইটা তো পুরা পাড়ার উপরে সব দলেই যে মহিলারা খাটছে ওদের উপরে নিম্ন আক্ষেপ আছে, নিম্ন মানে এইটা খুবই খারাপ, এটা অ্যান্টি ফ্যামিলিস্ট, এর আমরা ভর্সনা করি, প্রতিবাদ করি। পাড়া থেকে আপনারা কি সিদ্ধান্ত নিলেন? পাড়া থেকে এটা ছেড়ে দিয়েছি, আমরা চেষ্টা করছি জানতে যে রাত্রিবেলা কে দুষ্কৃতি এটা লাগিয়েছে, এটা কি জানা যাবে কিছুদিনের মধ্যে। এটা কি মানে তৃণমূলের পক্ষ থেকে না সব? না না, এইটা যা লেখা আছে তাতে বোঝা যাচ্ছে না কোন দলে লেখা আছে, কিন্তু দ্য ম্যাটার ইটসেলফ ইজ ভেরি ডেরোগেটরি ফর দ্য উমেন কাইন্ড। এটা কি আপনারা সব দলের লোক একত্রিত হয়ে এটা ছিঁড়ছেন না আপনারা? না না, আমরা ছিঁড়ে দিয়েছি, আমি আছেন এখানে, অন্য দলের লোক আছেন, অন্য দলের লোক আছে, সব জায়গায় আমরা ছিঁড়ে দিয়েছি সবাই মিলে। বৃষ্টি হচ্ছে, সব চলে গেছে। কি নাম আপনার? মনোজ কুমার যাদব। उस दिन ही उन्होंने कहा था कि ये वार्ड में जो दूसरा पार्टी से जीतेगा, जो महिला जीतेगी, मेरे घर के सामने खड़ा रहेगी। उसी दिन हम लोग समझ गए कि इस वार्ड के महिलाओं के प्रति उन लोगों के मन में इज्जत नहीं है, और आज देख रहे हैं कि दो चार महिलाओं का भी नाम दे दिया कि उनके माध्यम से पैसा बांटा जाएगा। अच्छा बताइए कि भविष्य में पैसा बांटा जाएगा, पहले ये लोग समझ गया, ज्योतिषी है ये लोग। एक्चुअली शारदा नारदा का पैसा से जो लोग बड़ा हुआ ना, वो लोग पैसा छोड़ के और कुछ समझता ही नहीं है। और 27 नंबर वार्ड का महिलाओं का अपमान करने में लोग मजा आता है। महिला प्रार्थी है इसलिए उसको बदनाम करो, उनके साथ जो महिलाएं घूम रही हैं उनको बदनाम करो, 27 नंबर वार्ड की बहू बेटियों को बदनाम करो। 27 नंबर वार्ड की बहू बेटियां दूसरे के घर में बर्तन मांजती लोगों को बहुत अच्छा लगता है, लेकिन अपने पैर में खड़ा होना चाह रही हैं, स्वनिर्भर बनना चाह रही हैं, तो बहुत से लोगों के पेट में दर्द हो रहा है। लेकिन इसका जवाब जनता देगी, 27 नंबर की वार्ड की जनता है, लोकसभा में भी वहाँ के लोगों ने जवाब दिया है। इसी तरह लोग, कुछ लोग मोदी जी को गाली देते थे, तो लोगों ने दिखा दिया कि मोदी जी को जो गाली देगा उनके साथ हम लोग हैं। जो लोग भी भारतीय जनता पार्टी, मोदी जी, योगी जी भारतीय जनता पार्टी को गाली गलौज करते हैं, उसके साथ क्या बर्ताव करेगी 27 नंबर की जनता, उनको तैयार रहना चाहिए इसके लिए, और इसका भी परिणाम उनको भोगना पड़ेगा। ठीक नहीं है ये, किसी भी महिला का अपमान ठीक नहीं है। নম্বর ওয়ার্ডে ডাঙ্গালপাড়ায় এসে পোস্টার পড়েছে, সেখানে পোস্টারে ইয়ে হচ্ছে যে
জিতেন্দ্র তিওয়ারি তাদের লোকজনকে নিয়ে মহিলাদেরকে ভোট কিনছে 2000 টাকা করে, এটা নিয়ে আপনি কি বলবেন? আমি দেখছি বিভিন্ন জায়গাতে এইরকম কমপ্লেন্ট আসছে বিজেপি পক্ষ থেকে, বিভিন্ন জায়গা থেকে এরকম কমপ্লেন্ট আসছে। আর খাস করে যে 27 নম্বর ওয়ার্ডে যে রাজনীতি চলছে, 27 নম্বর ওয়ার্ডে রাজনীতিতে এইরকম বেশি হয়ে গেছে। কেন যে আমি কাউর নাম এখন লেতে চাইছি না, এখন দেখছি জিদার কোনো চান্স নেই তো টাকা খরচা করতে শুরু করেছে। এই কারণে আমার কানে আসেছে, বহুত লোক আমাকে বলেছে, কিছু লোকে ব্যাঙ্কে খাতা নিয়ে নিচ্ছে, ব্যাঙ্কে খাতাতে 1000 টাকা 2000 টাকা করে পাঠাবো এরকম বি বলেছেন। আমি প্রশাসনকে বলবো নজর রাখার জন্য, প্রশাসনে কাজ করবে, যে জায়গা বাটাবাটি হবে টাকা, যে পার্টি টাকা বাটাবাটি করবে যার উপর কার্রবাই করার জন্য প্রশাসনকে বলবো। উনি এমনিও বলেছেন যে আপনাদের 7.5 হাজার টাকা আপনাদের কাছে আছে, আপনারা এই সকল কাজ করেন, ওনাকে জিজ্ঞাসা করা। আমার পার্টি ক্যান্ডিডেটকে আপনারা জিজ্ঞেস করবেন, আমার 100 ক্যান্ডিডেটের মধ্যে আসানসোল সাউথ ক্যান্ডিডেট, নর্থ ক্যান্ডিডেট ছেড়ে দিন, যে জায়গাতে আপনার মন্ত্রী আছেন এই জায়গা আপনি ছেড়ে দিন, বাকি সব ক্যান্ডিডেট এরিয়াতে আপনি জিজ্ঞেস করুন আমরা এখন পর্যন্ত কি দিয়েছি যাকে। ক্যান্ডিডেটের হাতে টাকা নেই বলে ক্যান্ডিডেটের অবস্থা খারাপ হয়ে গেছে, হাতে টাকা নেই, আমরা এখন পর্যন্ত কাউকে কিছু দিতে পারি নেই, কাউকে 20,000 দিয়েছি, কাউকে 25,000 দিয়েছি, এসে বেশি আমরা 1 টাকা ক্যান্ডিডেটকে দিয়ে নেই। আপনি কুলটিতে জিজ্ঞেস করুন, আসানসোল সাউথে জিজ্ঞেস করুন, আপনি রানীগঞ্জে জিজ্ঞেস করুন, আপনি জমুরিয়াতে জিজ্ঞেস করুন, আসানসোল নর্থ ছেড়ে আমরা তো ক্যান্ডিডেটকে কিছু দিতে পারছি না। আমার বিশ্বাস আছে মমতা ব্যানার্জি যে উন্নয়ন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার পর, আর আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন পিছলা বোর্ডে যে কাজ করেছেন, যে কাজকে এগিয়ে রাখে, মানুষ তৃণমূল কংগ্রেসের সমর্থনে ভোট দেবেন আর বাড়ি বহুমতে তৃণমূল কংগ্রেস জিতে আসবেন, এই বিশ্বাস আছে। ইয়া টাকা দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না, টাকা বিজেপি কারসা করছে। বিজেপি আমি শুনেছি প্রত্যেক ক্যান্ডিডেটকে 3 লাখ করে দিচ্ছে টাকা লিবার জন্য, বিজেপিতে কিছু লোক ক্যান্ডিডেট হয়েছে, প্রচার করার জন্য হয় নাই, জিতার জন্য হয় নাই, লড়াই করার জন্য হয় নাই, টাকা পাওয়ার জন্য বিজেপিতে কিছু লোক ক্যান্ডিডেট হয়েছে। আর যে ওয়ার্ডে আপনি কথা বলছেন ও ওয়ার্ডে তো টাকা খেলা হবেই, যাকে যার প্রতিষ্ঠা আছে যাকে জিতাবার জন্য, যে বিরোধী দলে যে আছেন যার প্রতিষ্ঠা আছে যাকে জিতাবার জন্য, যার ফ্যামিলি আছে তো যাকে জিতাতে হবে, তো মানুষ তো এরকম ভোট দিচ্ছে না, তো টাকা খরচা করে ভোট লিবার জন্য চেষ্টা করবে। আর তৃণমূলের নামে বলবেন, তৃণমূল বলুন কোন জায়গাতে টাকা দিয়েছে, একটা আপনি আমার 106 ক্যান্ডিডেট যে আসানসোল নর্থ বিধানসভা লাগাতার হো রহে ভূদশান সে স্থানীয় লোক হে পরেশান। कल हुए भूदशान के बाद आज वहां भराटी की गई, लेकिन फिर भी स्थानीय लोगों के बीच भय बना हुआ ही है। स्थानीय लोगों ने आरोप लगाते हुए कहा कि ईसीएल की कोलियरी जब तक थी तब तक कोई हानि नहीं होती थी, लेकिन जब से ओसीपी खुला है वो पानी खींच रहा है, जिस वजह से ब्लास्टिंग हो रही है। स्थानीय लोगों ने सरकार से इस समस्या के समाधान की गुहार लगाई। आप यहाँ तो यहाँ रह रहे हैं, कल यहाँ पर धसान हुआ था, हाँ हाँ। तो फिर आज भराटी करके गया, हाँ। अभी भी डर कितना है? डर बहुत ज्यादा है, क्योंकि बाल बच्चे हैं उसमें धस जाएंगे तो निकल नहीं पाएंगे, क्योंकि बहुत ज्यादा गड्ढा रह रहा है। तो ये कांड जो है हुआ है, ये तो पहला बार नहीं है, इससे पहले? हाँ, इससे भी पहली बार, मतलब पहला बार नहीं है, तीसरी बार हो चुका है, फिर भी सरकार कुछ नहीं कर रहा, कुछ नहीं कर रहा है। लग रहा है कि जैसे बाल बच्चा, हम लोग जैसे आफत में जिंदगी नहीं होती है, कब मौत आ जाएगा कोई ठीक। क्या नाम हुआ आपका? मेरा नाम रूपा श्रीवास्तव।
पश्चिम बंगाल सरकार द्वारा जारी सूचना के आधार पर कल से बंगाल में कक्षा 8 से कक्षा 12 तक स्कूल खोल दिए गए हैं। काफी वक्त के बाद छात्र छात्राएं स्कूल गए और उनके बीच काफी उत्साह देखा गया। इस दौरान कोरोना संबंधी सभी नियमों का पालन करते हुए पढ़ाई शुरू की गई। दारुण लगे खूब खुशी स्कूल जाना। এতদিন কি করলেন বাড়িতে? এতদিন টিউশন পড়ছিলাম, বাড়িতে বসেছিলাম, মজা লাগছিল না, মোবাইল ঘাটছিলাম। কি নাম আপনার? লতিক কারুই দাস। স্কুলে এসে খুব ভালো লাগছে, কারণ 2 বছর পর স্কুলে আসছি। এমনিতে বাড়িতে মানে এতটাও ভালো ইয়ে হয়নি যতটা স্কুলে হয়। 2 বছর এমনিতে বাড়িতে পড়াশোনা করেছি, টিউশন পড়াশোনা করেছি, যেটুকু পেরেছি পড়াশোনা করেছি, কিন্তু স্কুলের মতো মানে কোনো কিছু নেই স্কুলের মতো। কি নাম? বর্ণালী। আমাদের রীতিমতো নষ্টই হয়ে গেছে বললে চলে। তো এত বছর মানে 2 বছর পরে স্কুল খুলে মানে সত্যি মানে আনন্দে রীতিমতো আমরা আত্মহারাই হয়ে গেছি। আর আমরা চাই না যে আবার করে স্কুল বন্ধ হয়ে যাক, এভাবেই যেন চলতে থাকে। তো কি করলে 2 বছর? এই 2 বছর ইতিমধ্যে যাকে বলে নষ্ট হয়ে গেছে, এবং আমরা ঘরেই যতটুকু পড়াশোনা হয় ততটুকুই করেছি, কিন্তু স্কুলে আসার স্কুলে এসে পড়ার যে আনন্দটা সেটা বোধ হয় বাড়িতে মিশে গেছে, নষ্ট হয়ে গেছে। কি নাম? ঐশানী পাল। আমাদের অর্ডার অনুযায়ী আমরা আজ থেকে স্কুল খুললাম। কোভিড প্রোটোকল সমস্ত মেনে আমরা আজ স্কুল খুলছি। গভর্নমেন্টের যে প্রোটোকল রয়েছে, কোভিড প্রোটোকল রয়েছে, সবগুলো আমরা ব্যবস্থা করেছি ছাত্রছাত্রীদের স্বার্থে। আমাদের ছাত্রছাত্রীদের কীভাবে বসানো হবে, কীভাবে তাদের স্যানিটাইজ হাতে স্যানিটাইজ, বা কীভাবে তারা টিফিন শেয়ার করবে না, বা ঘেঁষাঘেঁষি করে বসবে না, বা খুব গ্যাদারিং সৃষ্টি করবে না, সবগুলোই আমাদের টিচারদের সঙ্গে একটা মিটিং হয়েছে। এবং টিচাররা যথেষ্ট কনসার্ন আছে, এবং ছাত্রছাত্রীদের আমাদের তা সবাইকে কনসার্ন বোঝানো হচ্ছে, এবং তারাও যথেষ্ট সচেতনতার সঙ্গে স্কুলে এসছে। আশা করি আগামী দিনে আমরা এই কোভিড মহামারীকে অতিক্রম করে পুনরায় স্বাভাবিক স্কুলে ফিরে পাব, এবং স্কুলের একটা সুন্দর পরিবেশ গড়ে তুলতে পারব। গাইডলাইন আমাদের প্রথম হচ্ছে প্রত্যেককে মাস্ক পরে অবশ্যই আসতে হবে, হাতে স্যানিটাইজার ইউজ করতে হবে, বারবার হাত ধোয়ার কথা আমরা বলেছি, নিজস্ব সাবান ইউজ করতে হবে, বা আমরা সাবান স্কুল থেকে কিছুটা প্রোভাইড করব যারা আনবে না, আর নিজস্ব জল যারা যেন নিয়ে আসে, যদি কেউ না আনতে পারে তাহলে আমরা জলের সুনির্দিষ্ট ব্যবস্থা করেছি। সেখানে যেন একসঙ্গে সবাই মিলে বসে টিফিন খাওয়া যে ব্যাপারটা আগে আমাদের স্কুলে ছিল, সেটাকে আমরা একটু আমরা সবাই সচেতনতার মধ্যে দিয়ে দেখবো, যাতে ওই জিনিসগুলো এখন যে মহামারী সৃষ্টি সেটাতে না হয়। এবং আরও কোভিড যে প্রোটোকল রয়েছে সেগুলো নিয়ে আমরা ওদেরকে সচেতনতা করবো, কীভাবে স্কুল থেকে বাড়ি ফিরতে হবে, কীভাবে স্কুল আসতে হবে, এবং সেইগুলো যেন তাদের গার্জেনদের সঙ্গে শেয়ার করে, কীভাবে বাড়িতেও এবং বাড়ির বাইরে যখন যাবে সেগুলোও তারা কীভাবে সচেতন থাকবে, যাতে এই মহামারী থেকে আমরা সহজেই দ্রুত আরোগ্য লাভ করতে পারি। ক্লাসরুমে আমরা আমরা একটা বেঞ্চে 2 জন করে বসানোর চেষ্টা, আমাদের মোটামুটি যেখানে 4-5 জন বসানো হতো আগে, সেখানে আমরা 2 জন করে বসানোর চেষ্টা করছি। এবং কীভাবে স্টুডেন্ট আসছে আমরা ক্লাসটাকে ভেঙে দিচ্ছি, সেভাবে ক্লাসটাকে ভেঙে আমরা কারণ অলরেডি আমরা এখন তো নিচু ক্লাস পাচ্ছি না, 5, 6, 7 পর্যন্ত, 8 পর্যন্ত আমাদের নতুন শুরু হলো, আগে 9, 10, 11, 12 হতো, এবার 8 যোগ হয়েছে। তো আমরা সেই সময় আমাদের রুম যথেষ্ট রয়েছে এবং টিচার সংখ্যাও রয়েছে, আমরা সেইভাবে যাতে খুব সুন্দরভাবে পরিবেশ একটা তৈরি করা যায়, যাতে কোভিড প্রোটোকলের সমস্ত মেনু মানা যায়, আমরা সেদিকে সম্পূর্ণভাবে সচেতন থাকব। আমার নাম হচ্ছে উজ্জ্বল দত্ত। হেডমাস্টার মশাই, হেডমাস্টার তাদকা এনসি লাড়ি বিদ্যা মন্দির। দেখুন আমাদের প্রথমত যে ছাত্রছাত্রীরা একদম কোভিড প্রোটোকল মেনে তাদের বসার সুব্যবস্থা করা হয়েছে। একটা ক্লাসকে ভেঙে আমরা 2টো ক্লাসে নিয়ে যাচ্ছি, যাতে তাদের ডিস্টেন্স মেনটেন হয়, এবং কোনো রকম কোনো ছাত্রছাত্রী তারা টিফিন অপরকে শেয়ার করতে পারবে না, কেউ কাউর জল অপরকে শেয়ার করতে পারবে না, এবং আমাদের গেটে ঢোকার টাইমে স্যানিটাইজ করা হয়েছে, এবং স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এবং এই কোভিড মহামারী দেখার জন্য আমাদের স্কুল থেকে মাস্টারমশাইদের নিয়ে একটা কমিটি গঠন করা হয়েছে, সেই 2জন মাস্টারমশাই তারা কন্টিনিউ ভিজিট করবে, যেন ছাত্রছাত্রীরা কখনো মাস্ক না খুলে এবং তারা কোভিড বিধিকে মেনটেন করে চলে, এই দৃষ্টি তাদের থাকবে। वक्त हो चला है एक छोटे से ब्रेक का।
आसनसोल म्यूनिसिपल कॉर्पोरेशन इंतखाब में वार्ड नंबर 28 के टीएमसी उम्मीदवार मास्टर इरशाद आलम को जोड़ा फूल में वोट देकर कामयाब बनाए। आसनसोल नगर निगम चुनाव में वार्ड नंबर 71 से आजाद उम्मीदवार नाजनी बेगम को उगते सूरज निशान में बटन दबाकर ज्यादा से ज्यादा वोटों से कामयाब बनाए। आने वाले 12 फरवरी को आसनसोल नगर निगम चुनाव में वार्ड नंबर 47 के टीएमसी उम्मीदवार राजेश तिवारी को जोड़ा फूल में वोट देकर विजयी बनाए। आने वाले 12 फरवरी को आसनसोल नगर निगम चुनाव में वार्ड नंबर 23 की टीएमसी उम्मीदवार सीके रेशमा को जोड़ा फूल में वोट देकर कामयाब बनाए। आगामी 12 फरवरी को होने वाले आसनसोल नगर निगम चुनाव में वार्ड 29 के बीजेपी उम्मीदवार गौरव गुप्ता को कमल छाप में 2 नंबर बटन दबाकर विजयी बनाए। आसनसोल में आ गया है अनंता रेसिडेंसी विद वेरियस फैसिलिटीज। अनंता रेसिडेंसी नेम यू कैन ट्रस्ट, क्योंकि यह है आसनसोल का एकमात्र इको फ्रेंडली एंड टेक्नो फ्रेंडली रेसिडेंशियल प्रोजेक्ट। बूम बैरियर, ड्रेनेज, इलेक्ट्रिसिटी कनेक्शन, वाटर कनेक्शन, सीसीटीवी कैमरा, हरिहर बाबा मंदिर, 25 गार्डन्स, स्वयं हेल्थ मॉनिटरिंग मशीन विद एक्सपर्ट डॉक्टर कंसल्टेंट एंड मेडिटेशन सेंटर के अलावा अन्य विशेषताओं के साथ माई गेट सिक्योरिटी सर्विस ऐप की सुविधा यहां उपलब्ध है। मात्र 19 लाख रुपए में मिलेंगे 2 BHK विद प्लॉट और 25 लाख रुपए में मिलेंगे 3 BHK विद प्लॉट ओनरशिप के साथ। नई शुरुआत, नई उमंग, अनंता रेसिडेंसी के संग। बाईपास, घागरबुड़ी मंदिर, इंस्टीट्यूट ऑफ इंजीनियरिंग एंड मैनेजमेंट कॉलेज, आसनसोल न्यू बस स्टैंड और तैयार हो रहे होलसेल मार्केट के करीब मौजूद है अनंता रेसिडेंसी। तो देर न करें, आज ही बुकिंग करें। हमारा पता है नियर माँ घागरबुड़ी मंदिर, बागबंदी रोड, बाईपास, आसनसोल। कॉन्टेक्ट नंबर 9933121270 एंड 7076368674। यार एक बात पूछूं? हाँ बोलो, इसमें पूछने वाली क्या बात है? तुम्हारे घर के फर्नीचर बहुत आकर्षक लगता है, बहुत महंगा है। अरे नहीं, उतने महंगे नहीं, रीजनेबल रेट पर ही लिए। अच्छा आओ मैं तुम्हें अपना दीवान सेट दिखाती हूँ। डिजाइन तो बहुत अट्रैक्टिव है, लगता है क्वालिटी में दम नहीं होगा। कौन कहता है, ये फर्नीचर वर्ल्ड क्लास है, प्योर सागवान के, क्वालिटी दार और टिकाऊ भी। क्या सच में? हाँ, तुम्हें भी फर्नीचर लेना हो तो फर्नीचर वर्ल्ड एक बार जरूर जाना, वहाँ फर्नीचर के एक से बढ़कर एक कलेक्शन, वो भी तुम्हारे बजट में। साथ ही वहाँ फाइनेंस फैसिलिटी भी उपलब्ध है। सच में? तब आज ही अपना हबी को कहूँगी फर्नीचर वर्ल्ड चले। फर्नीचर वर्ल्ड, फर्नीचर लवर्स की पहली पसंद, GT रोड शनि मंदिर के सामने, नूरुद्दीन रोड, आसनसोल। आने वाले आसनसोल नगर निगम चुनाव में वार्ड नंबर 29 के कांग्रेस के उम्मीदवार शहाबुद्दीन राजू को हाथ छाप में वोट देकर कामयाब बनाए। लेडीजवेयर की एक्सक्लूसिव शोरूम ताइबा, अ हाउस ऑफ होलसेलर एंड रिटेलर। महिलाओं की पसंदीदा शोरूम ताइबा, नए डिजाइन्स के कलेक्शंस, लेटेस्ट स्टाइलिश फैंसी ड्रेसेस, वो भी बाजार से कम कीमतों पर। एन एक्सक्लूसिव कलेक्शन ऑफ सूट पीस, लहंगा, घाघरा, क्रॉप टॉप, गरारा और भी बहुत कुछ। एक रेडीमेड ड्रेसों का समाहार, सब एक से बढ़कर एक डिजाइन में। तो फिर हर त्योहार में छा जाए ताइबा के कलेक्शन सपनाए। ताइबा, अ हाउस ऑफ फैंसी लेडीज वेयर। हमारा पता है सौष्टी नगर, स्माइल होम्योपैथिक कॉलेज रोड, नियर सिल्वर गार्डन मैरिज हॉल, आसनसोल। मोबाइल नंबर 7908659117। अपने घर को दे आकर्षक लुक, आकर्षक रंग बिरंगे डिजाइनर वॉलपेपर, लिक्विड वॉलपेपर, ग्लास टाइल्स, ग्रास कारपेट, वुडन फ्लोर कॉर्पेट, आर्टिफिशियल ट्री, वर्टिकल गार्डन का इस्तेमाल कर अपने घर को बनाए सपनों का महल। आज ही आए ग्लोबल वॉलपेपर,
जहां होलसेल दरों पर मिलेंगे एक से बढ़कर एक कलेक्शन। यदि घर का इंटीरियर डेकोरेशन करना हो तो देर ना करें, आज ही आए। ग्लोबल वॉलपेपर होलसेल एंड रिटेलर इंटीरियर डेकोरेशन, मुर्गासर कॉम्प्लेक्स, लजीज बिल्डिंग, थर्ड फ्लोर, आसनसोल। कॉल करें 9883802437 पर। To achieve a goal, you need a good teamwork. For a good teamwork, you need a good companion, a good ambience. You gather more knowledge. To acquire the knowledge, you have to work with it. To work with it, you need good support. With a good support, you need to move forward. To move forward and light the glory of fire. With the glory of fire, make your dreams come true. To make your dreams true, here we are. Asansol North Point School, nursery to class 12, science, arts and commerce, affiliated to CBSE New Delhi. Affiliation number 2430153. To get admission, contact our campus office. Asansol North Point School, Arise to Chaga, Chamuria, Asansol 713309, East Bed 1, our text helpline 9932621836, 8653839325 and 956431008. पाकिस्तान में 50 रुपए में पेट्रोल डीजल पाया जाता है तो भारतवर्ष में दोगुनी कीमत क्यों? अदानी को पैसा देने के लिए भारतवर्ष के लोगों का पॉकेट काटकर आज पेट्रोल डीजल का दाम दिन प्रतिदिन नरेंद्र मोदी और अमित शाह बढ़ा दे रहे हैं। वार्ड नंबर 16 की टीएमसी प्रार्थी मुनमुन मुखर्जी के समर्थन में प्रचार प्रसार के दौरान कार्यक्रम में पहुंचे मंत्री मलय घटक ने ये बातें कही। विधान उपाध्याय इस दौरान खास तौर से मौजूद थे। একটি হাস্যকর দাবি করেছে যে তাদের নাকি জনসমর্থন আছে। আজকে এই সভায় আমি আপনাদের বলে দিচ্ছি, আমাদের এখানে তারা 50টি ভোটও পাবে না। তাদের নাকি জনৈক নেতা আর কাঠপুতলি, যিনি নাম মাত্র দাঁড়িয়েছেন তাকে দাঁড় করার, যিনি শুধুমাত্র নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য সেখানে 50 টাকায় পেট্রোল ডিজেল পাওয়া যায়, পাকিস্তানে 50 টাকায় পেট্রোল ডিজেল পাওয়া যায়, তাহলে ভারতবর্ষের জঙ্গলদার কেন? কারণ পেট্রোল ডিজেল যেখানে শোধন হয় রিফাইনারি, তার শতকরা 80% রিফাইনারির মালিকের নাম হচ্ছে গৌতম আদানি। আদানিকে পাইয়ে দেওয়ার জন্য ভারতবর্ষের মানুষের পকেট কেটে আজকে পেট্রোল ডিজেলের দাম দিনের পর দিন নরেন্দ্র মোদী এবং অমিত শাহরা বাড়িয়ে দিচ্ছে। আর যখনই ভোট আসে, বিধান বলছিল না মানুষের মধ্যে মানুষের লড়াই লাগিয়ে কি করে চেয়ারে বসে থাকা যায়, কি করে দেশটাকে লুট করা যায়, আজকে সেই দল হয়ে গেছে বিজেপি। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখুন, 2011 সালে আপনাদের আশীর্বাদে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছিলেন, আবার 16 সালে আশীর্বাদ করেছিলেন, 21 সালে আবার আপনারা আশীর্বাদ করেছেন, পরপর 3 বার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন মমতা ব্যানার্জি। এই 11 বছর তিনি কি করেছেন? 11 বছরে মানুষের মৃত্যু থেকে জন্মের থেকে মৃত্যু পর্যন্ত যা যা মানুষের দরকার, কি করে সরকার তাদের পাশে দাঁড়ায়, কি করে তাদের কাছে সুবিধা পৌঁছে দেওয়া যায়, তিনি একটা একটা করে চিন্তা করে আজকে 75টা প্রকল্প তিনি তৈরি করে দিয়েছেন। সাধারণ মানুষের কথা চিন্তা করেন, আজকে অনেক মা বোনেরা সামনে বসে আছেন, লক্ষ্মীর ভান্ডার করে দিয়েছেন, সিনুর কাজ সিনুর টাইম 1000 টাকা মাসে বছরে 12,000, আর যারা জেনারেল কাস্ট এবং ওবিসি তারা মাসে 500 টাকা বছরে 6000 টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছেন। ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে বিনা পয়সায় রেশন দেওয়া হয়, ভারতবর্ষে আর কোন রাজ্যে বিনা পয়সায় সমস্ত মানুষকে রেশন দেওয়া হয় না। আজকে 5 লক্ষ টাকা করে স্বাস্থ্য সাথী কার্ড মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছেন, কোন টাকা লাগে না।
যেকোনো বেসরকারি হাসপাতালে যান, দুর্গাপুরে মিশন, হেডপয়েন্ট, চেন্নাই অ্যাপেলো কিংবা ভেলোর অথবা দিল্লির এমসে যান, 5 লক্ষ টাকা পর্যন্ত প্রতি বছর খরচা আপনার চিকিৎসার খরচা সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ব্যবস্থা করে দিয়েছে। আর বিজেপি গত নির্বাচনের আগে মানুষকে ভুল বোঝাতে আমি একটা সভা টিভিতে শুনছিলাম, অমিত শাহ বক্তব্য রাখছিলেন, তিনি বলছিলেন দিদি আপনি আয়ুষ্মান ভারত বাঙাল মে হোনে নেই দিয়া। আয়ুষ্মান ভারত কি? আয়ুষ্মান ভারত হচ্ছে স্বাস্থ্যকর সাথী মতো একটা কার্ড, কে পাবে? যাদের বিপিএল কার্ড আছে খালি তারা পাবে। কি করতে হবে? আপনার রোগ হোক বা না হোক বছরে 150 টাকা করে দিতে হবে, আর 5 লাখ টাকা পর্যন্ত আপনি পাবেন হেলথ কার্ডে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বলেন একটা গ্রামে যদি 100টা ঘর থাকে 18টা ঘর পাবে, 82টা ঘর পাবে না। আর আয়ুষ্মান ভারতে যে খরচা তার 100 টাকা খরচার মধ্যে 60 টাকা দিতে হবে রাজ্য সরকারকে, 40 টাকা দেবে দিল্লি। তো 40 টাকা দেবে আর 18টা ঘর পাবে, এই প্রকল্প আমি করব না। আমি 100টা ঘরে 100 জন যেতে পাই সেই প্রকল্প আমি করব। তিনি স্বাস্থ্য সাথী কার্ড তৈরি করে দিলেন, তাই আজকে যে কাজই তিনি করেছেন, তিনি কোন জাতির ভেদাভেদ দেখেননি, তিনি কোন নিয়ে চালাবো এটা পার্টি দেখেছে, আগামী দিনে বুঝবে কোথায় তুমি আদায় করবে আর কোথায় তুমি চালাবে। সবাইকে বলবো সবাই গায়ে হরের মতো প্রার্থী ভালো আছেন, শিক্ষিত হবেন এবং রাজনীতি পরিবারের মেয়ে হবেন। কোথাও দেখো সংসার বড় আছে, মানুষের মন বটে, কখনো ভালো কখনো খারাপ, এমনও টাইম হইতে পারে হয়তো ঘরে কোনো প্রবলেমের জন্য হয়তো মাথায় খারাপ কিছু, সে কারণে কিন্তু পার্টিটাকে আমরা হারাবো না। পার্টিতে যারা আছো পার্টিটাকে মন নিয়ে খাটো আর তৃণমূল নেই। ভুলটিতে যে ভুলটা হয়েছে কেন বললে, ভুলটিতে ভুল হয়েছে আমাদের এমএলএ কে আমরা হারাই ফেলেছি, আমি এ হারাই তুমি এ হারাও আর যে হারাই ভোটার আমরা ভোট না দিয়ে হারাইছি, অল্প সামান্য ভোটে হেরে গেছে। এ দায়িত্ব না থাকলে কিন্তু আজকে আমাদেরকে এত দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াই দিত নাই, এমএলএ টা যদি থাকতো। এই কালকে গতকালে দেখছিলাম কোভিড বিধি আছে সবকিছু আছে, তারপরে এমন ভাবে কুলটিতে মিছিল করছে, এবারই পূর্ণ কথাবার্তা যে মমতা ব্যানার্জি যাকে বানাচ্ছে যার পরিচয় দিয়েছে, আজকে আমি এই জায়গাতে এসেছি মমতা ব্যানার্জির জন্য এসেছি। এরপর যদি আমি মমতা ব্যানার্জি নিয়ে কিছু বলি তো আমার মতন বাজে বা আমার মতন মূর্খ লোক কেউ নাই, কারণ আজকে আমি জায়গাটা পেয়েছি মমতা ব্যানার্জির জন্য। মমতা ব্যানার্জির পেছনে ছবিটা না থাকলে আমরা কেউ কিছু বলি। কিন্তু পুরানো পেয়েছিল 2021-এ যারা যারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে গেছে, মমতা ব্যানার্জির সাথে গদ্দারি করেছে, তারা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তাদেরকে কিন্তু মেনে নেয়নি। তো আগামী দিনেও তাই, আমাদের আমরা সেই টাইপের নই, আমরা নেতৃত্ব দিই না, আমরা চাই শান্তিপূর্ণ যে পরিবেশটা আছে সেই পুলটিতে শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আসুক। আর সবাইকে বলবো যেহেতু মানে কর্পোরেশনে প্রচুর পরিমাণে উন্নয়ন হচ্ছে, আগামী দিনে এই উন্নয়ন রাখতে হবে, তাই এই উন্নয়নটা রাখার জন্য কিন্তু তৃণমূলকে ভোট দিতে হবে, যে যাতে যারা এখন বিরোধী দল বলে প্রচার করছে। এই পুলটিতে মেন দু তিনটা জিনিস চলছে, এক তো চলছে কিছু কিছু ছিলাকে কিছু কিছু পাত লোক তো নাই, সমর্থক তো নাই, কেডারও নাই, কিছু ছেলেকে আছে যাদেরকে হয়তো 2-10 হাজার 5 হাজার টাকা দিয়ে দিচ্ছে, কোথাও ঝান্ডা বাঁধা করেছে, কোথাও হয়তো বেঁধে বেঁধে অটো তো করে রেখে কিছু মেয়ে লোক রেখেছে, মেয়েদেরকে রেখেছে, তাদের ওই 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 অটো তো ওই অটো তো ভাড়া আছে দুটো বা তিনটা অটো, আর ওই মহিলারাই আছে যে গায়ে গেছে জিন্দাবাদ বাড়াই করছে, তো তাদের কিছু নাই। তো এই ভুলটিতে বলবো যে যারা দু একটা যারা আছো টাকা
টাকাতে অরুচি করে না, কারণে অরুচি হয় না টাকাতে। তো টাকা তো, টাকা তো নিবেন, টাকা মানে এটা প্রচার করে দাও, বিজেপির নোট, বিজেপির নোট বন্দির নোট আর তৃণমূলের ভোট। কারণ যখন ওরা নোটবন্দি করছে তখন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক রূপ দেখো, তখন লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, যেখানে নোট বিরাচ্ছে সেখানে ঘরে নোট ঢুকাই দিচ্ছে। দিদি টাকাটা হয়তো অল্প কিন্তু গরিব মানুষ যারা সাধারণ মানে মধ্যবিত্ত করে 500 টাকা 1000 টাকা মাইনে রাখে অনেক কাজ করে। তো যে সরকার নোটবন্দি করছে তো আমাদের সরকার কিন্তু লক্ষ্মীর ভান্ডার করছে, দুয়ারে সরকার করছে, দুয়ারে রেশন করছে, প্রচুর প্রকল্প আছে। যদি এই প্রকল্পগুলা চালাতে চাও তাহলে কিন্তু তৃণমূলকে রাখতে হবে, আর যদি প্রকল্পগুলা না চালাতে চাও, যদি চাও ইসিএল, এই অঞ্চলে প্রচুর মানুষ আছে যারা ইসিএল এ কাজ করে, কিছুদিন পরে দেখবে ইসিএল কেউ প্রাইভেট হবে, মানুষের চাকরি যাবে। সিএলডব্লিউ যেছে আমাদের হাইওয়ে যে রোড তো আছে সেই রোড তো প্রাইভেট প্রাইভেট কে বিক্রি করে দিয়েছে। আজ কে লিয়ে খবরো মে বাস ইতনা হি, আপনে আসপাস কি তাজা খবরো কো জানে কে লিয়ে হামারে চ্যানেল কো জরুর সাবস্ক্রাইব করে অর নোটিফিকেশন কে লিয়ে বেল আইকন কো দবানা না ভুলে। ধন্যবাদ। आसनसोल नगर निगम के तत्वधान में मिशन निर्मल बांग्ला को सफल बनाए, हमारी प्रतिज्ञा हमारा घर। एक बात सभी याद रखे, कचरा जहाँ तहाँ ना फेंके, कौन सा कचरा कहाँ डालना है अच्छी तरह से समझना है, स्वयं जागरूक हो औरों को भी जागरूक करें, रिड्यूस रीयूज और रिसाइकिल प्रक्रिया को अपनाएंगे, सुंदर स्वस्थ आसनसोल बनाएंगे। आसनसोल नगर निगम के ग्रीन और ब्लू बीन का सही इस्तेमाल करें, प्लास्टिक का व्यवहार ना करें और लोगों को भी जागरूक करें, सुंदर परिवेश गढ़े स्वस्थ रहे। आसनसोल नगर निगम सदैव आपकी सेवा में उपस्थित है। क्लीन आसनसोल, ग्रीन आसनसोल।